সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শর্মাশী। দর্শক, রয়েছে সিঙ্গাপুর প্রবাসীর একটি গরুর খামার, যে 10 বছর সিঙ্গাপুরে জীবনযাপন করে সেখানে এই প্রবাস জীবন শেষ করে বাংলাদেশে এসে তিনি গরু পালন করে সিঙ্গাপুরের চেয়ে এখন ভালো আছেন। আমরা শুনবো আসলে এই নজরুল বাড়ির কাছ থেকে তার এই যে প্রত্যেক সূত্রে যে গরু পালন করে, তার বাবা পালন করছে, দাদা পালন করছে, এখন সে নিজে সিঙ্গাপুরে 10 বছর থাকার পর কিন্তু আজ সিঙ্গাপুরের চেতে এখন এই মুহূর্তে তার নিজের গ্রামে নিজের বাসায় নিজে গরু পালন করে ভালো আছেন। কি করে সম্ভব আমরা শুনবো নজরুল বাড়ির কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভালো আছেন? আমাদেরকে একটু ভাই বলবেন যে আপনি প্রবাসী, জি। কত বছর বিদেশ ছিলেন, কোন দেশে ছিলেন? আমি ভাই 10 বছর ছিলাম সিঙ্গাপুরে আমি কাজ করতাম। আর লকডাউনের কারণে আমি এখন দেশে লাগাতে পারি না, তাই আমি দেশে চলে আসি। তো এখন দেশে আইসে আমি এখন কী করবো তা আবার এই যে আমি গরুর খামারে দিলাম। গরুর খামার দিয়ে এখন আমি খুব ভালোই চলতেছি। সিঙ্গাপুরে আপনি যে টাকাটা প্রতি মাসে আয় করতেন, বাংলাদেশে চলে আসতেন, আইসা আপনার কাছে কোনটা ভালো মনে হলো? এখন সিঙ্গাপুরে তো টাকা কামালে, কিন্তু টাকা মনে করেন যে খরচ হয়ে যায়। আর দেশে তো মনে করেন যে বাপ মা ভাই বারাদার সবাই আছে। এখন আমি কিছু টাকা লোন টোন নিয়ে আমি গরু খামার করছি। এখন আমি আল্লাহ দিলে অনেক সুখে আছি। আপনি কি বলতে চাচ্ছেন যে সিঙ্গাপুরে কামাই করে যত টাকা ভালো না ছিলাম তার সাথে বেশি ভালো আমি ভালো আছি এই জায়গায়, বাপ মা ভাই বারাদার আছে, বন্ধু বান্ধব সবারই নিয়ে। এটা কি আসলে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্যই বলছেন, নাকি সত্যিকারের অর্থে যে আপনি মানিলো সিঙ্গাপুরের চেয়ে এখন অরিজিনালি ভালো আছেন? সত্যিকারই অরিজিনালি খুব ভালো আছি। কারণ আমি নিজে দুধ বিক্রি করি। কত টাকায় বিক্রি করেন? আমার দৈনিক দুধ বিক্রি হচ্ছে আপনার 1800-1700 টাকা দুধ বিক্রি আইতেছে। সকাল বিকাল দুইটা মিলে 1700-1800 টাকা আইতেছে। আমার গরুতে আমার দৈনিক 500 টাকা খায়ও, আর মনে করেন যে আমার দৈনিক 1000 টাকা থাকতেছে। মাসে 30,000 টাকা থাকতেছে নিজের বাড়িতে থাকি আমার। তার ভিতরে আপনার মনে করেন যে বছরে একটা করে বাচ্চা বিক্রি করতে হলে আমার সেটা এক্সট্রা ইনকাম থাকা যায়। আপনি মনে করেন সিঙ্গাপুরের এই পরিবেশে কি কাজ করছেন? জি না। সিঙ্গাপুরে কি ধরনের কাজ করতেন আর এখানে এসে কি ধরনের কাজগুলো, এই যে আপনি গরু পালনের মানে যে ময়লা সবকিছু মিলিয়ে গরুর গোবর থেকে শুরু করে সবকিছু নিজের পরিষ্কার সব আমার নিজস্ব। আমার তো কোনটা আপনি ভালো ছিলেন, মানে সিঙ্গাপুর সবচেয়ে বেটার নাকি মানে বাংলাদেশ? আমি কাজ করতাম, অনেক কষ্টের কাজই করতাম। সিঙ্গাপুরে অনেক কষ্টের কাজ করতাম, সেটা ময়লা হইতো। ক্লিনের কাজ করতাম, ক্লিনের কাজ করতে গেলে অনেক কষ্ট হইতো। ক্লিনারের কাজ করতেন সিঙ্গাপুরে? হ্যাঁ। মানে সেটার অনেক পরিশ্রম ছিল। সেটা অনেক পরিশ্রম। সে পরিশ্রম হিসেবে কি আপনি কি সেটার মানে হলো মজুরিটা পাইতেন? না না, সেটা আপনার সাপ্লাই কোম্পানি থেকে খাইয়ে ফেলাইতো, সেরকম পাইতাম না। সেই সুবাদে কি সিঙ্গাপুরে যে পরিশ্রম করছেন বাংলাদেশে কি সেই ধরনের পরিশ্রম করেন? না, বাংলাদেশে অনেক হালকা পরিশ্রম। আমার এই গরু পালার থেকে অনেক হার্ড পরিশ্রম ছিল সিঙ্গাপুরে। কত টাকা স্যালারি ছিল আপনার? স্যালারি আমার তখন মনে করেন যে এটা 16-17 টাকা বেসিক থাকে। এই হিসাবে আমার মনে করেন যে মাসে আমার 30,000, 25,000, 30,000 টাকা বেতন আসে সবাই বাংলাদেশি টাকা। তার মানে বাংলাদেশে এখন আপনার সবকিছু খরচা গিয়ে আপনার 30,000 টাকা থাকতেছে। 30,000 টাকা আমার থাকে মাসে। এই জন্য আপনি বলতেছেন সিঙ্গাপুরের চেয়ে আমি এই জায়গায় অনেক ভালো আছি। বাংলাদেশে আপনি ভালো আছেন। সিঙ্গাপুরে ক্লিনারের কাজ করতেন, অনেক পরিশ্রমের কাজ করতেন, ঝুঁকিপূর্ণ কাজ করতেন, অনেক কষ্ট হতো। সেই সুবাদে নিজের গরু নিজে পালন করতেছেন, অনেক ভালো আছেন। ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনার সিঙ্গাপুরের একটু গল্পটা শুনতে চাই। প্রথম যখন বাংলাদেশ থেকে আপনি সিঙ্গাপুরে যান, সেখানে গিয়ে আপনি কি ধরনের বিপদে পড়েছিলেন বা কতটা সুখে ছিলেন? সেইখানে যা মনে করেন যে সুখ আলাই দিয়েছিল, মনে ভালো পাইছিলাম, আবার কষ্ট ছিল। ওই জায়গাতে মনে করেন যে শিবের কাজ করতাম, ক্লিনারের কাজ। অনেক চিপাতে দিত ক্লিনার করার জন্য, ওয়াইলের গ্যাসে এদিকে আপনার চোখ জ্বলতো। আর বর্তমানে ছোটোবেলা যে মাঝে মাঝে তো আমি তো গেছিলাম, মনে করেন যে আমার 17 বছর বয়সে আমি সিঙ্গাপুর গেছিলাম। অনেক ছোটো থেকে গেছিলাম, তখন কেউ কাজও নেয় নাই আমার। মানে 17 বছর বয়সে, এত কম বয়সে আপনি যেতে পারছেন? 17 বছর বয়সে আমি গেছি সিঙ্গাপুর। তারপর যা মনে করেন কেউ কাজও নেয় নাই আমারে। তুই কাজে নিয়ে পারছে না, হয়তো ছোটো পোলা কাজ করতে পারবো না। লাস্টে যখন 2-3 দিন আমি অফিসে বই থাকার পড়ালাম, একদিন ম্যানেজারে টাকাইয়া সবাই রে পড়া বলতেছে হয়তো 4.5 লাখ টাকা সিঙ্গাপুর আইসি, তোরে নিবি না কিসের জন্য? তোরা আইসো 4.5 লাখ টাকা দিয়া ওরা আইসি, পড়ালাম 100,000 নিয়ে আমার কাজ শিখাইছি। কাজ শিখাই তারপর আপনার কাজে আর আল্লাহ দিলে আমি এখন কাজ করতে পারছি।
পরে যখন লকডাউনের সমস্যা পড়লাম তখন আর মনে করেন যে আর যাইতে পারলাম না। তার মানে আপনি অনেক ঝুঁকিপূর্ণ সময়টা কাটাইছেন, ওখানে কি অনেক বিপদেও পড়েছিলেন? হ্যাঁ, অনেক যদি আপনাকে কাজে না নিত 4 লাখ টাকা খরচা করে আবার বাংলাদেশে আপনার চলে আসতে হতো, আবার চলে আসতে হতো। তার মানে ঋণের বোঝাটাই থাকতো আপনার। তো আমাদেরকে একটু বলবেন ভাই, এই যে গরু পালনে সবাই বলে লস, আপনারা একজন সিঙ্গাপুর প্রবাসী, আপনি একজন প্রবাসী ভাই, বাংলাদেশে আছেন এখন এই মুহূর্তে, গরু পালা লস মনে করেন যে আমার যে গরুগুলো আছে এই গরুগুলো আপনার একটা লোকে পারবো না, অন্য লোকে করতে হলে একটা লোকে পারবো না, সেক্ষেত্রে 2টা লোক লাগে। 2টা লোকে আপনার মাসে তার 15,000 থেকে 30,000 টাকা বেতন দিতে হইব। আর আমার তো সেইটা করতে হয় না, আমরা বাপ ছেলে 2জন আছি, আমরা 2জনেই আল্লাহ দিলে যদি করতেছি, আমাদের একটা লোক লাগতেছে না। মানে এক্সট্রা লোক লাগে না দেখে আপনি বলতেছেন যে মানে এটা আপনারা পাচ্ছেন, এই জন্য আপনারা লাভ আছে। আর আমাদের মনে করেন গরু আজকে একটা কোনো কিছু হইলে আমরা নিজেরাই দেখতেছি এই লোকটা হইছে, আমরা যা ডাক্তার দোকানে যা ওষুধ না খাওয়াই ট্রিটমেন্ট করতেছি। কিন্তু অন্য যারা খামারি আছে ওরা তো এটা ট্রিটমেন্ট করবো না, ওরা যায় ডাক্তার আনবো, ডাক্তার আনলে 1500-2000 টাকা ওষুধ দিব, আর আমরা মনে করেন যে 200-300 টাকা ওষুধ আনলে আমরা এটা ক্যাপচা করাতে পারতেছি। তার মানে গরুর পালন সম্পর্কে আপনার জানেন, ওষুধপত্র যা যেটা লাগে, চিকিৎসা সম্পর্কে আপনার ভালো আইডিয়া রয়েছে, সেই কারণে আপনি মনে বলতেছেন যে এটা আমরা পারবো, যেটা অন্য কেউ পারবে না। আর যদি কেউ নিজের গরু নিজে পালন করতে চায়, তাহলে কি ধরনের কোন বিষয়টাকে বেশি নজর দিতে হবে যদি লাভ করতে চায়? লাভ করতে চাইলে সে নিজে করতে হইব, এবং আগে ট্রেনিং দিতে হইব, অন্য খামারি থেকে জানতে হইব কীভাবে করতে হয়। আপনি তো একজন প্রবাসী, আপনার দেখা দেখি আপনার ইন্টারভিউ যখন প্রবাসী এবং দেশের বাইরে মানুষ ভাইরা দেখবে, দেখার পর সবাই কিন্তু এক কথা বলবে যে নজরুল ভাই আমাদেরকে একটু সুযোগ করে দেন, কি ফর্মুলায় আমরা করে দেন। যদি কোনো প্রবাসীর জন্য কোনো যারা বিদেশ থেকে আইসা সরাসরি খামার করতে চায়, তাদের জন্য কোনো বক্তব্য রয়েছে কিনা আপনার? সেরকম বক্তব্য নাই, কিন্তু একরকম কেউ কয় যে করবো সাহস করে, কিন্তু দেশে এসে আর সেটা পারে না, কিনা লস খেয়ে চলে যায়। কারণ ওই যে নিজেটা নিজে করতে পারে না, সেই কারণে চলে যায়। এই জন্য বলতেছেন চলে, মানে হলো নিজেরটা নিজে যদি না করতে পারে, তাহলে নিজে করবার পারে তাহলে সে চলবো, লাভবান হইব, এছাড়া পারবে না, এছাড়া পারবো না। আমাদেরকে একটু বলবেন, নতুন খামারি যদি একটা মানে খামার কখনই করে নাই, তারা প্রথম যদি একটা গরু দিয়ে বা 2টা গরু দিয়ে, কয়টা গরু দিয়ে শুরু করবে? গাভী দিয়ে শুরু করবে না মানে ছোট বকনা দিয়ে শুরু করবে? সে প্রথমে যদি শুরু করে তাহলে সে গাভী দিয়ে শুরু করতে পারে, এমনকি ছোট গাভী নিয়ে। বড় গাভী নিয়ে রিস্ক। কেন রিস্ক? বড় গাভী সেটা মনে করি একটা গাভী কিনতে পারে 2.5 লাখ 3 লাখ টাকা লাগবে, এমনকি সেটা সে বাবু বুঝতে পারবো না। একদিন খাওয়ানটা সে মাপ মতো প্রতিদিন দিতে হইব। আজকে আমার 1 কেজি দুধ বাড়ছে, আমি কালকে যদি খাওয়ানটা বাড়াই দিই তাহলে তার পেটের সমস্যা হইবে। সমস্যা পালনে পাতলা পায়খানা হতে পারে, এমনকি সাইডে ফিকশন হতে পারে, ওলানে পানে। মানে এই সমস্যাটার কারণে হলো মানে যে বড় গরু দিয়ে না পালন করে, হলো ছোট গরু দিয়ে পালন করো। ছোট গরু দিয়ে কিনলে মনে করেন যে সেটা আপনার আস্তে আস্তে সে অভিজ্ঞতা হইলে তাই বড় করে কিনতে পারবে, তারপর শিখবে। এইভাবে আপনি বলতেছেন এই কাজগুলো এইভাবে করতে। নজরুল ভাই, আপনার কাছ থেকে আমরা অনেক কিছু, যে প্রবাসী ভাইরা রয়েছে যারা দেশের বাইরে চলে যেতে চায়, নিজেদের জমি জমা গরু খামার মানে হলো খালি করে বিক্রি করে দিয়ে তারা দেশের বাইরে চলে যেতে চায়, সিঙ্গাপুর বা দুবাই বা সিঙ্গাপুর মানে সৌদি আরব যেতে চায়, তাদের জন্য কিছু বলবেন। তারা আসলে কি বিদেশ যাওয়া বেটার হবে নাকি দেশের বাড়িতে নিজেদের কিছু করা উচিত হবে? যদি তার কাছে ক্যাশ টাকা থাকে তাহলে সে দেশে এরকম গরু ফার্ম দিয়ে যদি নিজে করতে পারে তাহলে সেটা লাভবান হইবে। আর যদি সে যদি কোনো ক্যাশ টাকা না থাকে, যদি আত্মীয় স্বজন যদি বাপ মা দিয়ে টাকা পয়সা না দেয় দেশের ব্যবসা করার জন্য, কারণ আমাদের দেশে অনেকেই আছে মনে করেন যে একটা ছেলে যদি দেশে ব্যবসা করতে চায় তাহলে বাপ মা টাকা দেয় না। সে বিদেশে যেতে ছিল আপনার 10 লাখ 15 লাখ টাকা দেবেন, যে কয়েকদিন দেশে আমার 5 লাখ টাকা তো দিব না, দেশে দিবার চায় না। সেই ক্ষেত্রে বাইরে গেলে প্রবাসী গেলে মনে করেন যে থাকে, এমনকি কি ভাগ্য বলে থাকে, না হলে আবার রিটার্ন চলে আসে, মানে লস হতে পারে, লাভ হতে পারে। কিন্তু দেশে মনে করেন যে আপনার যে নতুন খামারি দিব, এমনকি যারা না করতে পারবো সে সার গরু কিনলে সেটা লাভবান হতে পারে, যদি ক্যাশ টাকা থাকে লাভবান হতে পারে। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, একজন সিঙ্গাপুর প্রবাসী নজরুল ভাই 10 বছর বিদেশ থাকার পর বাংলাদেশে এসে নিজেই নিজের গরু পালন করে এখন বর্তমানে ভালো আছেন। বিদেশের মাটিতে কাজ না করে এখন বাংলাদেশের মাটিতে সে নিজের গরু পালন করে বিদেশে সিঙ্গাপুরের চেয়ে অনেক ভালো অবস্থান তার।
এই বাংলাদেশে নিজের বাড়িতে নিজের বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে দেখে সন্তানদেরকে বাঁচিয়ে রেখে তিনি এই গরু পালন করে এখন নিজের সংসার নিয়ে এবং সবাইকে নিয়ে ভালো আছেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শক আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার দিন।